হ্যালো ফ্রেন্ডস, পায়েলস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে একটি মুখরোচক রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি চাল ভাজা। এই রেসিপিটি কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। চাল ভাজার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ বাসমতি চাল। তোমরা বাসমতি চালের পরিবর্তে যে কোনো নর্মাল চাল ইউজ করতে পারো। আর নিয়েছি চিপস পাঁপড়, চিনেবাদাম, কাজু বাদাম, কিশমিশ, কারি পাতা আর একটি কাঁচা লঙ্কা চেরা। এবারে একটি থালের মধ্যে আমি বাসমতি চাল নিয়েছি আর নিচ্ছি 1 চামচ জল আর অল্প একটু নুন। এবারে চালগুলিকে ভালো করে মেখে নিয়ে এই থালাতেই চালগুলিকে ছড়িয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চালটা কিন্তু নুন ও জল অ্যাবসর্ব করে নিয়েছে, চালগুলি ঝরঝরেও হয়ে গেছে। একটি কড়াতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ওভেনটিকে লো টু মিডিয়ামে রেখে একটি স্ট্রেনারের সাহায্যে প্রথমে চিপস পাঁপড় ভেজে নিচ্ছি। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই চিপস পাঁপড় কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এবারে কিশমিশ ভেজে নিচ্ছি। এই সব কিছু ভাজতেই আমার কিন্তু মোটামুটি 5 থেকে 10 সেকেন্ড মতো সময় লেগেছে, খুব বেশি টাইম কিন্তু লাগে না। কাজু বাদাম ভেজে নিচ্ছি। তারপরে চিনেবাদাম ভেজে নিচ্ছি। বাসমতি চাল ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যেই চাল ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে আমার। একইভাবে ব্যাচ ওয়াইজ বাকি বাসমতি চালগুলিকেও আমি ভেজে নিচ্ছি। সরাসরি তেলের মধ্যে দিয়ে ভাজলে অনেক সময় সব কিছু তুলতে তুলতে পুড়ে যায়, এই কারণেই আমি কিন্তু স্ট্রেনারে নিয়ে সব কিছু ভেজে নিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। কারি পাতা ভেজে নিচ্ছি। 2-3 সেকেন্ডের মধ্যেই কারি পাতা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আমার। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি চামচের সাহায্যে সব কিছুকে ভালো করে নেড়ে নিচ্ছি। এই চাল ভাজাটিকে তোমরা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে অনেক দিন স্টোর করে রেখেও খেতে পারো। তাহলে বন্ধুরা, আমার আজকের সুস্বাদু মুখরোচক রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবারও আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো ও ভালো থেকো। টাটা।